কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের মধ্যে আমি নতুন আরেকটি নিউ মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। এই গাছটাকে দেখো, এই গাছটার নাম কিন্তু আমি জানি না। এই গাছটা সানিয়া আমাকে দিয়েছিল। গাছটা সবুজ কালার ছিল, কিন্তু বড় হবার পর দেখা এটা কি অন্যরকম হয়ে গেছে গা। আর এই গাছটার মাথার উপরে দেখো এরকম ছোটো ছোটো গোলাপ ফুলের মতন হচ্ছে। বিষয়টা খুব ইন্টারেস্টিং, যেহেতু আমি প্রথম এইরকম দেখছি, তাই আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আর গাছটা কোথায় ছিল সবুজ কালার, আর কোথায় একটা সাধারণ গাছ থেকে মানে এটা রূপ একদম বদলে গেল একদম। গাছটা নিচে দেখো কীরকম ডোরা কাটা দাগ। এই গাছটাকে পেয়ে তো আমি ভীষণ খুশি। এরকম একটা সুন্দর রূপ হয়েছে গাছটাকে।